নতুন আরেকটি বর্ষের সূচনা হলো। মুহররম মাসের আমাদের গণনা হিসাবে আজ 3 তারিখ। মুহররম মাস, এই মাসের গণনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য সূরা তাওবায় আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিয়েছেন। এই আয়াতটি আমি প্রথমে তেলাওয়াত করেছিলাম। সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের গণনা হচ্ছে 12 মাস। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি, আল্লাহ তাআলার নিকট মাসের গণনা হচ্ছে 12 শাহরান ফি কিতাবিল্লাহি। আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে তার যে চূড়ান্ত সিদ্ধান্ত, তিনি যেভাবে লিপিবদ্ধ করেছেন, পৃথিবীরবাসী মাসের গণনা যেভাবে করবে, কয় মাসে গুনবে? 12 মাসে গুনবে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, এই হিসাব একেবারে আসমান জমিনের সৃষ্টির প্রথম থেকেই। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4 মাস হচ্ছে হারাম মাস। 4 মাস হারাম। এমনি আমরা হারাম মানে কি বুঝি? হারাম মানে অবৈধ, হালালের বিপরীত। হারাম মানে এখানে হারাম বা মানা মুহাররাম। হারাম শব্দটা মুহাররাম অর্থে, এর মধ্যে প্রথম মাসের নামও মুহাররাম। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্পেশালি একটা পবিত্র মাস হিসেবে ঘোষিত। হারামের আরেক অর্থ মসজিদে হারাম, বাইতুল্লাহিল হারাম, আল্লাহ তাআলার পবিত্র ঘর। এর অনেক বিশ্লেষণ আছে, আমরা যেটা বুঝে রাখবো যে মুহররম মাস আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষিত 12 মাসের এক মাস। হিজরি বর্ষের গণনার হিসেবে এটি প্রথম মাস। 4টা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম মাস ঘোষণা করেছেন। এই 4 মাস জিলকদ, আমরা যেভাবে বলি জুল কাআদা আরবিতে, জুল হাজ্জা জিলহজ, জিলকদ, জিলহজ, মুহররম ও রজব, মুদার। আর এই সিরিয়ালের বাইরে এখানে একেবারে ধারাবাহিকভাবে 3 মাস, আর আরেকটা মাস হচ্ছে রজব মাস। এই 4 মাস আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষিত স্পেশালি হারাম মাস। এই হারাম মাসের প্র্যাকটিসটা ইসলামের আগেও, ইসলামের আগে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগেও, জাহেলি যুগেও এটিকে হারাম মাস হিসেবে মেনে চলার প্র্যাকটিস কাফের মুশরিকদের মধ্যে ছিল। কেন? বিশেষত এই 3টা মাস, জিলহজ, জিলকদ, মুহররম মাস, এই মাসগুলোর সাথে হজের সফরটা জড়িত। হজের সফর জড়িত। যেহেতু হজের বিধান প্রণয়নের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, আপনার সব সামর্থ্য আছে কিন্তু যাতায়াতের পথটা নিরাপদ না। যাতায়াতের পথ কি নয়? নিরাপদ না। তাহলে আপনার উপরে এই বছর যদি হজ ফরজ হয়ে থাকে, যাতায়াতের পথটা অনিরাপদ হওয়ার কারণে আপনার উপরে হজ ফরজ না। এটা একটা গুরুত্বপূর্ণ শর্ত। যাতায়াতের পথ কি হতে হবে? নিরাপদ হতে হবে। যুদ্ধ বিগ্রহ মানুষের সমাজে লেগে থাকে, এটা প্রাচীন বিষয়, লেগে থাকবে। কিন্তু এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের সফরের প্রয়োজনে, তার ঘরের সফরের প্রয়োজনে একেবারে সৃষ্টির সূচনা থেকেই এই মাসগুলোকে গণনার হিসাব তখন থেকে এই 4 মাসকেই আল্লাহ রাব্বুল আলামিন হারাম মাস হিসাবে ঘোষণা দিয়েছেন যে এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ হারাম। যুদ্ধ বিগ্রহ হারাম। এমনকি মুসলমানেরা, স্বাভাবিক ইসলামের ইতিহাস হচ্ছে মুসলমানরা যত যুদ্ধ করেছে এ পর্যন্ত, অধিকাংশ যুদ্ধই হচ্ছে ডিফেন্সিভ। ডিফেন্সিভ মানে প্রতিরক্ষামূলক। ইসলামের শত্রুরা আক্রমণ করেছে আর মুসলমানরা কি করেছে? সেটা প্রতিহত করেছে। হ্যাঁ, কিছু কিছু যুদ্ধ মুসলমানরা করেছে অফেন্সিভ, জালেমের জুলুম থেকে মাজলুম মানুষকে, সে মুসলিম কিংবা অমুসলিম,
মুসলিম কিংবা অমুসলিম যে কোনো মাজলুম মানুষকে বাঁচানোর প্রয়োজনে মুসলমানরা জিহাদের ঘোষণা দেওয়ার সুযোগ আছে, অনুমতি আছে। কিন্তু এরপরও ইসলামের ইতিহাস যা সংরক্ষিত হয়েছে, অধিকাংশ যুদ্ধই হচ্ছে ডিফেন্সিভ। আগে মুসলমানরা আক্রমণ করে নাই, মুসলমানরা আক্রমণের শিকার হয়েছে, আর সে আক্রমণটাকে কি করেছে? প্রতিহত করেছে। সেই হিসাবে মুসলমানরা সাধারণভাবেই তো অফেন্সিভ নতুন করে এই হারাম মাসগুলোতে যুদ্ধের ঘোষণা দিবেই না, যুদ্ধে জড়ানোর মানুষও রাখবে না। তবে হ্যাঁ, এই হারাম মাসগুলোতে যদি মুসলমানরা আক্রমণের শিকার হয়, মোকাবেলা করবে, মোকাবেলা করতে পারবে। আর না হয় সাধারণ বিধান হচ্ছে ফাইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন। যখন এই হারাম মাসগুলো পার হয়ে যাবে, এই হারাম মাসগুলো যখন পার হয়ে যাবে, তখন তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, মুশরিকদেরকে তোমরা হত্যা করতে পারবে, তো যুদ্ধে তাদের সাথে কেতালে তোমরা জড়াবে। এই মাসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি নিরাপদ রেখেছেন, যুদ্ধ বিগ্রহ থেকে মুক্ত রেখেছেন, এমনকি নতুন করে কোনো জিহাদের ঘোষণাও বারণ করেছেন, যাতে হজের সফরটা নিরাপদ।